আজকের এই গল্পটির নাম হলো একটি কাকের ধৈর্য। গল্প শুরু হয় এক গ্রীষ্মের রুক্ষ দুপুর থেকে। ভয়ানক গ্রীষ্ম পড়েছে, গাছের পাতা ঝরে পড়ছে, নদীগুলো শুকিয়ে যাচ্ছে, আর সূর্যের উত্তাপে জঙ্গলের সব প্রাণী ক্লান্ত হয়ে পড়েছে। চারিদিকে শুকনো আর গরম বাতাস। সেই জঙ্গলে বাস করত এক কালো বরণের কাক, যার নাম ছিল কালু। সেও খুব ক্ষুধা ও তৃষার্ত ছিল। পিপাসায় তার চোখ জ্বলজ্বল করছিল। কালু নিজের মনে মনে ভাবতে ভাবতে বলে, এক ফোঁটা জল যদি পেতাম, আহারে আর পারা যাচ্ছে না। সে আকাশে উড়ে উড়ে খুঁজতে থাকে জল। ছোট্ট পুকুর, গাছের গর্ত সব শুকিয়ে গিয়েছিল, কোথাও জল নেই। হঠাৎ সে দেখে এক ছোট্ট গ্রাম। এক বাড়ির উঠোনে একটা মাটির কলসি রাখা আছে। কালু ঝাঁপ দিয়ে নামে। আহা, কলসি মানেই তো জল। হতে পারে এই কলসির মধ্যে জল রাখা আছে। না না, আমাকে নিচে নামতে হবে। যদি পেয়ে যায় তাহলে বাঁচা যাবে। কিন্তু নিচে নেমে দেখে কলসে জল আছে ঠিকই, তবে অনেক নিচে, ভোর দিয়ে পৌঁছানো অসম্ভব। সে ভাবে এবং চারিদিকে তাকায়, হতাশ হয়েও হাল ছাড়ে না। কালু হঠাৎ মাটিতে পড়ে থাকা কিছু ছোট্ট ছোট্ট পাথর দেখতে পায়। তখনই তার মাথায় এক বুদ্ধি আসে। কালু নিজের মনে ভাবে, যদি আমি পাথরগুলো কলসে ফেলে দিই তাহলে জল উপরে উঠে আসবে। সে একে একে ঠোঁট করে পাথর তুলতে থাকে। সে ক্লান্ত হয়ে যায়, কিন্তু সে তার হাল ছাড়ে না। ঘন্টার পর ঘন্টা সেই কাজ করতে থাকে। ধীরে ধীরে জল উপরে উঠতে থাকে। শেষমেশ জল এতটাই উপরে উঠে আসে যে সে সহজেই ঠোঁট ডুবিয়ে জল খেতে পারে। কালু ভাবে, এই তো জল হলো ধৈর্যের। পাশের গাছে বসে থাকা এক বাচ্চা পাখি জিজ্ঞেস করে, দাদা কাক, তুমি তো ছোট্ট, কিন্তু এত কঠিন কাজ করলে কিভাবে? কালু হেসে বলল, ভাই, শক্তি না থাকলেও যদি মনোবল আর বুদ্ধি থাকে তাহলে কিছুই অসম্ভব হয় না রে ভাই। তারপর কাক সেখান থেকে উড়ে পালিয়ে যায়, আর সে ছুটে যায় তার বন্ধুদের কাছে। ইরে, এখানে তোরা সব তৃষায় ক্ষুধায় মরছিস। জানিস আমি আজকে কি করেছি? সেই কাক তখন তার ঘটনা সব বলে দেয় খুলে নিয়ে। সে বলতে থাকে যে সে কিভাবে চালাকি ও বুদ্ধির মধ্য দিয়ে সে জল খেতে পায়। সে বুদ্ধির কথা তাদের বন্ধুদের জানিয়ে দেয় এবং সে তাদের বলে, তোমরাও চাইলে এভাবে জল খেতে পারো, আর জল না খেলে তোমরা তো মরেই যাবে আমার মনে হয়। তাহলে তোমরা দলে বলে নিয়ে চলো আমার সাথে। তো আমার ছোট্ট ভাইয়েরা, এই গল্পের মধ্যে তোমরা কি শিখতে পারলে? বিপদে ভয় পেও না, ধৈর্য ও বুদ্ধির সাথে এগিয়ে চলো, সাফল্য তোমার হবেই।